হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আর আগেও ভালো থাকবেন। তো আজকে আমি বলবো উডপেকার দিয়ে কিরমভাবে আপনারা আমার মতো র্যান্ডম হেডশট মারতে পারবেন। আপনাদের আগে যেই সেন্সিটিভিটি জেনারেল আর রেড ডটটা দেখালাম, তো আপনারা এই সেন্সিটিভিটি অনুযায়ী আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আর এই সেন্সিটিভিটি জেনারেল আর রেড ডটটা হচ্ছে একমাত্র ভিভো Y30 মোবাইলের জন্যই। আর এই ফোনেতে আপনার কারোর যদি থাকেন তো আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন আমার ভিডিও দেখে। তো আজকে এই ভিডিওটা অবধি লাস্ট, আর পরে দেখা হবে আপনাদের নেক্সট ভিডিও নিয়ে। তো আমার এই ইউটিউব চ্যানেলটা একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার একটু করে দেবেন।